জেনারেটর ওয়ার্নিং ডায়াগ্রাম টু দা হোম সাপ্লাই সিস্টেম কানেকশন দেওয়া হয়। বক্স চেঞ্জ ওভার সুইচ, ডিফারেন্ট চেঞ্জ ওভার ট্রান্সফার সুইচ কানেকশন ডায়াগ্রাম এটা আউটপুট লাইন অফ করতে সাহায্য করে। জেনারেটর এটা বৈদ্যুতিক লাইন সাপ্লাই করে। মেন পাওয়ার সাপ্লাই, জেনারেটর সাপ্লাই, ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ ম্যানুয়াল চেঞ্জ ওভার সুইচ, জিপিএমসিবি ডাবল পোল ম্যানেজার সার্কিট ব্রেকার এটা দুইটা তার নিয়ন্ত্রণ করে, নেগেটিভ ও পজিটিভ। রুম 1 এসপি এমসিবি সিঙ্গেল পোল ম্যানেজার সার্কিট ব্রেকার, নিউট্রাল লিঙ্ক বা নেগেটিভ বার। রুম 2 এসপি এমসিবি সিঙ্গেল পোল ম্যানেজার সার্কিট ব্রেকার, নিউট্রাল লিঙ্ক বা আর্থিং বার, 3 পিন পাওয়ার সকেট, নিউট্রাল লিঙ্ক বা নেগেটিভ বার, 3 পিন পাওয়ার সকেট, রেড ফার্স্ট ফেজ মেন পাওয়ার সাপ্লাই কানেকশন দেওয়া হলো এবং নেগেটিভ লাইন মেন পাওয়ার সাপ্লাই কানেকশন দেওয়া হলো। 220 ভোল্ট और 120 ভোল্ট এসি ফ্রম ইউটিলিটি পোল। নেগেটিভ লাইন মেন পাওয়ার সাপ্লাই থেকে কানেকশন দেওয়া হলো জিপিএমসিবি তে ও পজিটিভ লাইন মেন পাওয়ার সাপ্লাই থেকে কানেকশন দেওয়া হলো জিপিএমসিবি থেকে। মেন পাওয়ার সাপ্লাই থেকে পজিটিভ লাইন 3 পিন পাওয়ার সকেটে কানেকশন দেওয়া হলো। ঠিক একই ভাবে মেন পাওয়ার সাপ্লাই থেকে 3 পিন পাওয়ার সকেটে নেগেটিভ লাইন কানেকশন দেওয়া হয়। প্লাগ জেনারেটরে কানেকশন দেওয়া হলো। 3 পিন সকেটে প্লাগ জেনারেটর কানেকশন দেওয়া হলো। জেনারেটর জিপিএমসিবি থেকে পজিটিভ লাইন রুম 1 এর এসপিএমসিবি এর কানেকশন দেওয়া হলো এবং রুম জিপিএমসিবি থেকে পজিটিভ লাইন রুম 2 এর এসপিএমসিবি তে কানেকশন দেওয়া হলো এবং রুম 1 এর এসপিএমসিবি তে কানেকশন দেওয়া হয়। জিপিএমসিবি থেকে নেগেটিভ লাইন রুম 1 ও রুম 2 এর নেগেটিভ বারে কানেকশন দেওয়া হয়। এই ডায়াগ্রামটি পুরোপুরি সম্পন্ন হয়েছে। আপনারা আপনাদের বাসাবাড়িতে ও বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।